হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ফ্যানের কয়েল বাঁধানোর পরে সেটি কানেকশন করে ফ্যান সেট করতে হয়। তো পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমি একটি ফ্যান কয়েল বাঁধিয়েছি এবং এটি আমি এখন কানেকশন করব। তো আমাদের ফ্যানের ফ্যান বাঁধানোর পরে 4টি লিড বের হয়েছে। তো এখন আমি এই 4টি লিড আমি তারের মাধ্যমে কয়েলের উপর থেকে তারের মাধ্যমে বের করব। তো তার আগে এই তারের লিডের জন্য 4টি স্লিপ আমি কেটে নিয়েছি, যাতে কোনটির সাথে কোনটি লেগে না যায়। তো আমি এটা কানেকশন করার জন্য প্রথমে একটু লাইট দিয়ে হিট দিয়ে কয়েলের যে নিকেলটা আছে এটা তুলে দেব। হালকা করে আমি এটা হিট দিয়ে নিলাম। এখন আমি একটি ছুরি দিয়ে এটা সুন্দর করে তারটি পরিষ্কার করে নেব। তো এখন আমি প্রত্যেকটা তারে একটা করে স্লিপ ঢুকিয়ে দেব এবং যে 4টি লিড আমাদের বের হয়েছে কয়েল থেকে, এই 4টি লিডে আমি এই 4টি তার সুন্দর করে মুড়িয়ে দেব। তো আমার তার মুড়ানো কমপ্লিট। এখন আমি এটা স্লিপ দিয়ে যেখানে মুড়ালাম এই জায়গাটা ঢেকে দেব, অর্থাৎ তারের মাথাটা। তারপরে সুন্দর করে এই তারগুলো আমি কেবলটাই দিয়ে কয়েলের সাথে বেঁধে দেব। তার আগে আমি একটু রাং দিয়ে তারের মাথাটায় একটু রাং ধরিয়ে দেব, যাতে করে তারের মাথা থেকে ছুঁড়ে না যায় বা লুজ কালেকশন না হয়। আমি পুরো তারটিতেই দেব না, শুধু জাস্ট মাথার দিকে একটু লাগিয়ে দেব। আপনারা চাইলে পুরো তারটি দিতে পারেন, তারটিতেই আপনি রাং ধরায় দিতে পারেন, তবে মাথায় দিলে
সুবিধা আছে। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে 4টে লিডই একই জায়গা থেকে সুন্দর করে বেঁধে দিচ্ছি কেবলটার মাধ্যমে। তো আপনারা যদি এই কাজটি করেন তবে সাবধানে করবেন, যাতে আবার কোনোটির সাথে কোনোটি মিশে না যায়। সেক্ষেত্রে জোরে টান দিলে তারটি ছিঁড়েও যেতে পারে। তো সাবধানে কেবলটা এটি বাঁধবেন। তো আমার কেবলটা দিয়ে বাঁধা শেষ। এখন আমি তারটি সুন্দর করে টেনে নেব, যাতে ওর ভিতরে এক্সট্রা না থাকে। তো আমি এটা এখন চেক করে দেখবো যে আমার লিডটি ঠিক আছে কিনা। তো কয়েলের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমি দেখে নিলাম। তো আমার কয়েলটি ঠিকই আছে, 4টে লিডই ঠিক আছে। তো আমি এই কয়েলটি এখন শর্ট করে দিলাম, দিয়ে আমার এখন 2টা মাথা থাকলো। এই 2 তারের মাথা যাবে ক্যাপাসিটারে। তো এখন আমার লিডের কাজ শেষ। এখন আমি এটি বার্নিশ করব। তো আমি পুরো ফ্যানটিতে হালকা করে বার্নিশ দিয়ে দেব, যাতে কয়েলটি শক্ত হয়। তো এরপর আমি রোদে শুকাতে দেব। তো 1 ঘন্টা পরে রোদে শুকানোর পরে এখন আমি ফ্যানটি সেট করব। তো সেট করার আগে প্রথমে উপরের অংশটি লাগিয়ে নিতে হবে ফ্যানের। তারপরে ফ্যানের ডাটিটি লাগিয়ে নিতে হবে। পরে লাগালে ফ্যানের ডাটি লাগাতে সমস্যা হয়, তো আমি আগে থেকেই ফ্যানের ডাটিটা লাগিয়ে নিলাম নিচের অংশ লাগানোর আগে। তো দেখতে পাচ্ছেন আমাদের উপরের অংশ লাগানো কমপ্লিট এবং ইজিও আছে। তো আমরা এখন নিচের অংশটি লাগাবো। তো আমাদের নিচের অংশ লাগানো কমপ্লিট। এখন ফ্যানের যে 3টি নাট থাকে, এই 3টি নাট আমরা লাগিয়ে এঁটে দেব। তো আমাদের প্রাথমিক কাজ শেষ। দেখতেই পাচ্ছেন ফ্যানটি অনেক ইজি, লাগাতে কোনো সমস্যা হয়নি। এখন আমরা ফ্যানটিতে ক্যাপাসিটর কানেকশন করব। দেখতে পাচ্ছেন আমরা একটা 2.5 ক্যাপাসিটর নিয়েছি। কারণ যেহেতু নতুন কয়েল, সেক্ষেত্রে 2.5 ব্যবহার করাই ঠিক। যদি 3.5 ব্যবহার করা হয়, সেক্ষেত্রে ফ্যানটি পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমরা 2.5 লাগাবো। দেখতে পাচ্ছেন আমাদের 2টি তার ক্যাপাসিটরে লাগিয়ে দিয়েছি। এখন আমরা দেখব ফ্যানটি কোন তারে সোজা ঘোরে।
তো দেখতে পাচ্ছেন আমাদের ডানির তারটিতে ফ্যানটি সোজা ঘুরছে। তো আমরা এখন আরো একটি তার নিয়ে নেব, অর্থাৎ আমরা লতা তার নিয়ে নেব যেটিতে দুইটি তার আছে। এই তারটা দিয়ে আমরা মেন দুইটা তার বের করব। তো এখন আমরা মেন তারটি ক্যাপাসিটরের সাথে কানেকশন করব। একটি ক্যাপাসিটরের একটি তারের সাথে সংযোগ দিতে হবে, অপরটি কালো তারের সাথে। ব্যাস, কানেকশন কমপ্লিট। তো এখন আমি এটিতে একটু টেপ মেরে দেব সুন্দর করে, যাতে বডির সাথে লেগে না যায়। তো আমাদের কানেকশন কমপ্লিট। তো আমরা প্রয়োজন মতো তার কেটে নিলাম। এখন ক্যাপাসিটরটি আমরা টেপ মেরে দেব, যাতে ক্যাপাসিটরটি নড়াচড়া না করে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ক্যাপাসিটরটি ঢুকিয়ে দিয়েছি। এখন টেপ মেরে দেব যাতে ক্যাপাসিটরটা নড়াচড়া না করে। তো এখন আমরা কানেকশন দিয়ে দেখব আমাদের ফ্যানটি ঘুরছে কিনা ঠিকঠাক। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফ্যানটি হাই স্পিডে ঘুরছে। এখন আমাদের ফ্যান সেট করা কমপ্লিট। তো আপনারা নিজেরাই এভাবে দেখে দেখে বাসায় বসে এভাবে ফ্যানটি কমপ্লিট করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।